হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে অফিস থেকে ফিরে ভাবলাম তোমাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করি। তো অফিস থেকে ফিরেছি, কিছু জিনিস নিয়ে অবভিয়াসলি ফিরেছি যেটা তোমাদের দেখাতে আমি চাইছি, এবং আনবক্সিংটা আর আনপ্যাকিংটা তোমাদের সামনেই করতে চাইছি। সামনে একটা কয়েকদিন বাদেই নেক্সট উইকে একটা বড় দিন আছে, অ্যান্ড আই গেস তোমরা অনেকেই গেস করে ফেলেছো যে এই বড় দিনটা হচ্ছে আমার বার্থডে। তো এভরি ইয়ার একটা আমাদের প্রথা হয়ে রয়েছে যেখানে মা আমাকে, আমার বোনকে প্রতি বছর বার্থডেতে নতুন কোনো জামা পরাতো, নতুন জামা দিত, তার সাথে কিছু গয়না দিত এবং আমাদের জন্য প্রচুর খাবার করত, যেটা বাঙালিদের দুপুরবেলা যেরকম হয় 5 রকম ভাজা, পায়েস, ডাল, মাছ, ভাত, বিকেলে কেক এবং রাত্রে বাইরে খেতে নিয়ে যেত। লাস্ট কয়েক বছর ধরে মা বাবা একটু অসুস্থ, মা অসুস্থ, বাবা বয়স্ক হয়ে গেছে, যার জন্য তারা দুপুরে রান্নাবান্না তো করে, বাট এই যে নিয়ে গিয়ে শপিং করে আনা সেটা অনেক সময় করতে পারে না। তাও মা অনলাইনে কিছু পারচেস করে আমাকে গিফট দেয়, বাট আমিও কি করি যে প্রতি বছর আমি নিজেকেও একটা ছোট্ট করে গিফট দিই, জাস্ট টু সে থ্যাংক ইউ টু মাই সেলফ, যে আই হ্যাভ মানে গন থ্রু সো মাচ। ধরো লাস্ট ইয়ারে every year I am it's basically like thanking yourself that you have survived so many situations and so many odds, and you should be thankful to yourself, যার জন্য আমি কিছু কিছু ছোট ছোট গিফটস আমাকে নিজেকেও দিই। সো আজকে উইদাউট ওয়েস্টিং মোর টাইম কী কী কিনেছি সেগুলো চলো দেখিয়ে দিই। কিছু কিছু প্রোডাক্টস কিনেছি, আগে দেখাই যে প্রোডাক্টসগুলো অফিসে ডেলিভারি নিই, বুঝলে তো? তাই অফিসে যখন ডেলিভারি নিই আমি একটা এরকম ব্যাগ নিয়ে যাই, সেই ব্যাগে করে নিয়ে চলে আসি। কারণ কি, অফিসে লোকেরা বলে বাবা শাইনি অনলাইনে এত জিনিস কেনে, একটু মানে লোকজন দেখে যে ভাবে বিশাল কিছু, সেরকম কিছু না, জাস্ট ইউনো পিপল হ্যাভ ডিফারেন্ট কাইন্ডস অফ অ্যাডিকশনস, আই হ্যাভ অনলাইন অ্যাডিকশন, শপিং। আচ্ছা, এইটা আমি নিয়েছি কমান্ড টেপস, এটা অবশ্য বার্থডে গিফট কিছু না। এই কমান্ড টেপসগুলো আমি অ্যামাজন থেকে নিয়েছি। বেসিক্যালি আমার কিছু পেন্টিংস ইচ্ছে আছে ওয়ালে হ্যাং করব, বাট আই ডোন্ট ওয়ান্ট টু ড্রিল, মানে ড্রিল ওয়ালে যদি ড্রিল করি ওয়ালটা নষ্ট হয়ে যাবে। তো যার জন্য আমি কমান্ড টেপস এনেছি, যেটা টেপ দিয়ে লাগাবো অ্যান্ড ইট ক্যান ইজিলি বি পুলড অফ উইদাউট হ্যাভিং এনি ড্যামেজ টু দ্য ওয়াল। তো এটা যখন আমি লাগাবো তখন তোমাদের দেখাবো। এইটা অ্যাকচুয়ালি না ওয়ালের কালারে কিংবা ওয়ালে কোনো ড্যামেজ করবে না, ইউ ক্যান ইজিলি জাস্ট পুল ইট অফ। তো এইটা কিনেছি, এটার দাম খুব একটা বেশি পড়েনি, আই থিঙ্ক 100 সামথিং পড়েছে। আমি লিঙ্কগুলো শেয়ার করে দেবো আমার ডেসক্রিপশন বক্সে। ইফ ইউ অল ওয়ান্ট টু পারচেজ দিস আইটেমস ইউ ক্যান গো টু দ্য লিঙ্ক অ্যান্ড ইউ ক্যান পারচেজ ইট। আচ্ছা, এরপর আমি কিনেছি হলো অ্যামাজন থেকে। আমার লাস্ট কয়েক বছর ধরে খুব শাড়ি পরার ইচ্ছে, বাট আমি শাড়ি পরতে পারছি না, বাট আমি কিনছি, কিন্তু প্রতি বছরই কিছু না কিছু শাড়ি কিনছি। তো শাড়ির আমার একটা ভীষণ বলতে পারো নেশা, বাট আমি শাড়ি পরতে পারছি না। সামহাও মেবি সাম কমপ্লেক্সের জন্য আমার মনে হয় যে আমাকে বোধহয় শাড়ি পরে ভীষণ মোটা লাগে, বাজে লাগে দেখতে। অ্যান্ড আই কিপ সেইং যখন রোগা হব তখন পরবো, বাট মনে তো হচ্ছে না রোগা হচ্ছি, আর কবে পরবো কে জানে। তাও শাড়িটা আমার ভালো লাগে। এটা অ্যামাজন থেকে নিয়ে এসেছি। এটা শাড়িটা হচ্ছে পিঙ্ক কালারের, আমার দেখে খুব ভালো লেগেছিলো। আমি অনেক দিন ধরে মলমল কটনের শাড়ি খুঁজছিলাম। মলমল কটন ইজ ইজি টু ওয়্যার, ইটস ভেরি কমফোর্টেবল অ্যান্ড সফট, আর কালারটা খুব মিষ্টি লেগেছে আমার। এটা পিঙ্ক কালার উইথ পিঙ্ক হার্টস অন ইট, অ্যান্ড এরকম ঝুলি ঝুলি দেওয়া রয়েছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে শাড়ি, এর সাথে আমি ম্যাচিং ব্লাউজও কিনেছি, বিকজ আমার পুরনো ব্লাউজগুলো এর সাথে আমার অবভিয়াসলি আই হ্যাভ গেইনড আ লট অফ ওয়েট, যার জন্য ফিট হচ্ছে না। তো এর সাথে এই ব্লাউজটা কিনেছি, হোপফুলি মিক্স ম্যাচ করে চলে যাবে, মানে এই পাড়ের কালারটা আর এই ব্লাউজের কালারটা আই হোপ ম্যাচ করে যাবে। সো এইটা রানি কালারের ব্লাউজ, এটা আরও অনেক শাড়ির সাথে আমি পরতে পারবো। কামিং টু দ্য নেক্সট, এবার দিজ আর সাবজেক্টেড টু রিটার্ন। হ্যাঁ, মার যদি পছন্দ না হয়
then I will have to return these. কারণ কি আমি জানি মা রাগারাগি করবে, টাকা ওয়েস্ট করছো, এত জামা কাপড় কিনে জামা কাপড় রাখার জায়গা নেই, একটা আলমারি ভরে গেছে, সেকেন্ড আলমারি কিনতে হচ্ছে, সেটা এখনও আসেনি, আমি এখনও জামা কাপড় কিনছি, তাও অনেক দিন বাদে কিনছি। আচ্ছা, এটা হচ্ছে মিন্ত্রা থেকে নিয়েছি। মিন্ত্রাতে অনেক কিছুই দেখছিলাম, খুব সুন্দর সুন্দর জামা কাপড় দেখাচ্ছে ওখানে, বাট আমার যেহেতু সাদা আর গোলাপি খুব পছন্দ, এই কয়েকটা কালার, আমার লাইট কালার খুব পছন্দ, রানি কালার পছন্দ, তো এইটা একটা পেয়েছি। এটা আমি জানি না, এটা ট্রাই করে দেখতে হবে। এটার সাথে দুপাট্টাও দিয়েছে, আমি জাস্ট দেখাচ্ছি তোমাদের। ট্রাইটা আজকে করব না প্লিজ, অন্য কোনো দিন করবো, করে তোমাদের ডেফিনেটলি ভিডিও করে দেখাবো। এই রকম দেখতে কুর্তিটা, এরকম পাড়ও আছে, এটাকে কি বলে যেন, একটা গোটা পাট্টি তো দেখলাম, এরকম কিছু লেখা রয়েছে। আর এর সাথে এটা হচ্ছে দুপাট্টা, ভেরি বিউটিফুল। এটার সাথে কোনো পা দেয়নি, জাস্ট দুপাট্টা অ্যান্ড দিস কামিজ। ট্রাই করে দেখতে হবে, বাট আই লাইক দ্য কালার, ইটস ভেরি নাইস। মোটামুটি সব পিঙ্কের ওপর দিয়ে যাচ্ছে এখন। আচ্ছা, নেক্সট আরও দুটো জিনিস কিনেছি। আরও একটা শাড়ি অর্ডার দিয়েছি, মা জানতে পারলে আমাকে মোটামুটি মেরেই ফেলবে, এত শপিং করছি আমি, বাট কী করবো বলো, লাইফে তো এটাই আছে না, ইনকাম তো করি এসবের জন্য। আচ্ছা, এটাও একটা সালোয়ার, এটা স্লিভলেস সালোয়ার, হোয়াইট, পুরো কটনে। লিবাস বলে একটা ব্র্যান্ড আছে, ওদের জিনিসপত্রগুলো আমি ভীষণ পরি। তো দিস ইজ দিস সালোয়ার, এরা না হাতাও দিয়ে দিয়েছে, ভেরি প্লেন সালোয়ার, কাঁচ দেওয়া রয়েছে, ইফ ইউ ক্যান সি, কাঁচ দেওয়া রয়েছে, প্লেন সালোয়ার, এর সাথে পা রয়েছে, এর পাটাতেও এরকম কাঁচ দেওয়া রয়েছে পায়ে, অ্যান্ড দুপাট্টা রয়েছে, দুপাট্টাতেও কাঁচ দেওয়া রয়েছে, বাট ইটস ভেরি প্লেন অ্যান্ড ইটস ভেরি সিম্পল and it looks very classy. I like wearing white, off white, cream color, yellow color, pink color, sky blue, মানে সি গ্রিন কালার, এই টাইপের কালার পরতে আমার খুব ভালো লাগে। আচ্ছা, আমার ইয়েলো কালারের সালোয়ারগুলো আইদার মানে ছিঁড়ে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে, সেইগুলো আমি ওই জন্য এখন একটা ইয়েলো কিনলাম, বাট অ্যাগেন ইট ডিপেন্ডস আপন দ্য মেটেরিয়ালটা যদি ভালো থাকে রাখবো, নাহলে আমি এটা রিটার্ন করে দেবো। দিস ইজ আ ইয়েলো কালার সালোয়ার, আই লাইক মাস্টার্ড ইয়েলো কালার, হলুদের রং, তো দিস ইজ আ মাস্টার্ড ইয়েলো কালার সালোয়ার, এটাও একদমই প্লেন সালোয়ারটা, অ্যান্ড দিস ইজ অলসো ফ্রম দ্য ব্র্যান্ড লিবাস। এগুলোর প্রাইস এখানে তো লেখা রয়েছে তোমার, এটা 3299, আর ওটারও কিছু একটা প্রাইস লেখা রয়েছে, বাট এগুলো অবভিয়াসলি if you go to Myntra, they offer some kind of a discount, so you get at a considerably reasonable rate. এখানেও হাতা দেওয়া আছে, যদিও এটা স্লিভলেস, বাট এখানে হাতা দেওয়া আছে। I will not attach the sleeves because sleeveless পরলেই বেটার লাগে। আর একটা হচ্ছে এটার সাথে দুপাট্টাও খুব প্লেন, বাট ওই সিকোয়েন্স দেওয়া রয়েছে দুপাট্টাতে, আর এর সাথে পাও দিয়েছে, পাটা প্লেন, বাট কাপড়টা মোটামুটি, মানে আই ডোন্ট, হ্যাঁ কাপড়টা ভালো, খারাপ না, কাপড়টা বেশ ভালোই। সো দিস ইজ মোর অর লেস মাই আনবক্সিং অর আনপ্যাকিং। এগুলোকে এখন আমি ট্রাই করছি না, যখন ট্রাই করব তখন ডেফিনেটলি দেখাবো। আপাতত বাড়িতে দেখাই আর একটু ঝাড় খেয়ে নিই, কারণ কি মা বলবে এত শপিং করছো, টাকা জমাও, যেটা মা বাবারা বলে থাকে, বাট সামনে জন্মদিন, কিছু তো কিনতে হবে। আর তার থেকেও বড় কথা, সামারের জন্য দিজ আর ভেরি কমফোর্টেবল ওয়্যার, স্পেশালি এইটা তো ভীষণই কমফোর্টেবল ওয়্যার হবে, অ্যান্ড এটাও আই বিলিভ শুড বি কমফোর্টেবল, দিস উইল বি ভেরি কমফোর্টেবল অ্যাজ ওয়েল। দেখতেও খুব সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে, আই লাইক দিস কালার।
এনিওয়েজ, সো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে এগুলো, ইউ অল ক্যান পারচেজ দিস। তোমাদের যদি মনে হয় আরও আমি এরকম ভিডিওস বানাই, আমি টুকটাক জিনিসপত্র কিনতে থাকি, অ্যান্ড অনেক সময় দেখাই না, অনেকে জানতে চায় কোথা থেকে কিনেছি, কি কিনেছি, কিভাবে কিনেছি, কত প্রাইসে কিনেছি। তো তোমরা যদি জানতে চাও, you let me know in the comment section and I will come up with more such vlogs. Chalo, till then, bye.